তো এই যে এখানে দেখো সকাল হতেই কি সুন্দর রোদ এসছে জানলাতে, আর আমি আমার আচারের শিশিগুলো অলরেডি রোদে রেখে দিয়েছি। পেন্সিলটা তোলো। তোরা কি আমাকে কাজের সময় একটাও কাজ কেউ করতে দিবি না? এটা কি তোরা প্রতিশ্রুতিবদ্ধ সর? দুষ্টু করছে বসত না না নাম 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 নামিয়েই ছাড়লি তুই শেষ পর্যন্ত। এখানে সকাল সকাল রিওর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে একটু অন্যরকম, সেটা হচ্ছে রুটি আর লাল মিষ্টি। কি খাবে? লাল। আচ্ছা সরো, তুমি এটা ঠিক করে দিই। লাল মিষ্টি খাবে, কি খুশি। দাঁড়াও, তুমি হাত দেবে না, হাত দেবে না, তোমার হাত ধোয়া নেই, দাঁড়াও। কি বাবা? হুম, তুমি সবাইকে তো গুড মর্নিং তো আজকাল বলছোই না। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আমি মধুমিতা। কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছো। আমরা খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল রিওকে এখন ব্রেকফাস্ট করাতে বসছি, আর আজকে রিও লাল মিষ্টি দিয়ে রুটি খাবে। তো অন্যদিন ভাত খায়, ডালিয়া খায়, খিচুড়ি খায়, আজকে রবিবার একটু অন্যরকম। আর আমাদেরও ব্রেকফাস্ট বানাতে হবে, অলরেডি 9:10 বেজে গেছে। চলো রিওকে খাইয়ে নিই। তো এই যে এখানে দেখো সকাল হতেই কি সুন্দর রোদ এসছে জানলাতে, আর আমি আমার আচারের শিশিগুলো অলরেডি রোদে রেখে দিয়েছি। এই জায়গাটায় ভালো রোদ আসছে অ্যাকচুয়ালি, এখানটায় রেখে দিই। অ্যাকচুয়ালি ছেলের জন্যই তো রাখতে পারি না, কখন বলতে কখন টেনে ধরবে কে জানে। এটা তো আর ট্রান্সফার করা হয়নি, এটা থাক এরকমই। এটা দেখে না আমার সেই দিদার মানে ছোটোবেলাকার কথা মনে পড়ছে। দিদা যেমন শিশি শিশি আচার বানিয়ে রোদে দিত যখন, আর আমরা চুরি করে খাওয়ার জন্য রোদ পেতে থাকতাম। দুপুরবেলায় মামার বাড়ি গিয়ে সবাই যখন ঘুমাতো তখন হচ্ছে শিশি থেকে আচার বের করে বাটি করে নিয়ে বসে বসে তাড়িয়ে তাড়িয়ে খাওয়া। এই যা। মনোজিৎ বাজারে গেছিল, বাজার থেকে এসে কাজ করতে শুরু করে দিয়েছে। চিকেন ধোয়া হয়ে গেছে, মাছ ধুচ্ছে, কত কাজ করে দেয় আমার। থ্যাংক ইউ। চলো, তোর কি খবর? কি খবর? পালালি কেন? আর একজনকে দেখো, যত আমার স্টোন ছিল গাছের এতে সাজানোর দেওয়ার, সব নিয়ে বসে এখন তার অবস্থা শেষ করছে। না যেন হারায় একটাও, ঠিক আছে? খেলো। ওর খেলার জিনিসপত্র সব আলাদাই লেভেলের। কোথায় মেজারিং টেপ, কোথায় এইসব পাথর। একটু পিছিয়ে গিয়ে বসো। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ডিম পাউরুটি, তবে অন্যদিন তেল দিয়ে করি,
আজকে বাটার দিয়ে করছি। তো ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে সোফাতে। তো একটু আরাম করে বসে খাবো বলে, কারণ এরপরেই তো লাগতে হবে, ফুয়েল দিয়ে নিই তার আগে ইঞ্জিনে। তো পোস্ত আমার কাছে এসছে ডিম পাউরুটি চাইতে, বাট পাপা এমন বকেছে, বসতে বলেছে দূরে গিয়ে। তো বাধ্য হয়ে খানিকক্ষণ বসলো, বাট তারপর পছন্দ না হওয়াতে আমার পাশে গিয়েই পায়ের কাছে চুপটি করে বসে পড়ে ঘুমিয়ে পড়েছিল প্রায়। তো যাই হোক, চলো ব্রেকফাস্টটা করে নিই চটপট করে। ব্রেকফাস্ট হয়ে গেছে, ঘরের টুকিটাকি কাজ যেগুলো বাকি ছিল, বাসনপত্র গুছিয়ে নেওয়া, তারপর কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিলো সেগুলোকে রিফিল করা, তো সেগুলোই এখন করব আর কি। তো চটপট করে নিই। এখানে তো আমি মাছ ভাজতে বসিয়েই দিয়েছি, চলছে কিন্তু লগ যা গলে কে ফির ইয়ে হাসি রাত হো না হো, শায়দ ফির সে জন্ম মে মুলাকাত হো না হো। রান্না করতে করতে এরকম একটা সুন্দর গান যদি সঙ্গে থাকে তাহলে রান্না তো ভালো হবেই, প্লাস মনটাও সব থেকে বড় বেশি ভালো হয়ে যাবে, তাই না? আমি এরকম রান্না করি আর অ্যালেক্সাকে বলি গান চালিয়ে দিতে, এরকম সুন্দর সুন্দর গান প্লেলিস্টে চলতে থাকে, আর আমিও কাজকর্মগুলো করতে থাকি। তোমাদের সাথেও যদি তোমরা এরকম করো, দেখবে রান্না আর কখনো বোরিং হবে না, সবসময় ইন্টারেস্টিং হবে, তাই না? অ্যালেক্সা, রিজিউম মিউজিক। এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি, কারণ ম্যারিনেশনের জন্য তোমাকে অনেকটা সময় দিতে হবে এখানে, মানে ফ্রিজে অনেকক্ষণ রাখতে হবে। এখানে আমি 2টো লেবু, পাতি লেবুর রস এখানে বার করে নিয়েছি, তারপর ওতে অ্যাড করেছি প্রায় 4 চামচ মতো আদা রসুনের পেস্ট, অ্যাড করেছি গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করেছি এখানে চিকেন তন্দুর মশলা, আর 4 বড় চামচ টক দই, স্বাদ মতো নুন অ্যাড করছি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মশলাটাকে মেখে নিয়ে একটা পেস্টের মতো বানিয়ে নিচ্ছি। তো পেস্টটা আমার এখানে বানানো হয়ে গেছে, আর এখানে দেখো 3টে বড় বড় চিকেনের ফুল লেগ নিয়েছি, আর লেগগুলোতে দোকান থেকেই মনোজিৎ একদম এরকমভাবে কিন্তু চিড়ে নিয়ে এসেছিলো, বাট আমি তোমাদের দেখানোর জন্য আর একবার করে কিছু কিছু পোর্শন চিড়ে দেখাচ্ছি। তো এইভাবে পুরো মাংসটাই কিন্তু চিড়ে নিতে হবে, যাতে মশলাটা ভালো করে এর ভেতরে ঢুকতে পারে। এবার আমি ভালো করে চিকেনের ওপরে মশলাটাকে কোট করে নিচ্ছি, এবং হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে লাগাতে হবে, ঠিক আছে? যে কাটমার্কগুলো দিয়েছি সেইগুলোর ভেতরেও ভালো করে ঘষে ঘষে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে টেস্টটা খুব ভালো আসে মশলার। তো প্রথমে এই পিঠটা আমি মাখিয়ে নিয়েছি, এবার আমি প্রতিটা চিকেনই উল্টে নিয়ে উল্টো পিঠটাতেও একইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটা। তো আমার এখানে মশলাটা ভালো করে চিকেনের গায়ে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, যাতে করে আমি ফ্রিজের মধ্যে ভালো করে স্টোর করতে পারি, কারণ এটা থালায় রাখতে অসুবিধা হবে, সেই কারণে, আর কোনো কারণ নেই। তো এই হচ্ছে আমার চিকেন ম্যারিনেশনের ফাইনাল লুক।
এটাকে আমি দেখো একটা বড় কাঁচের বোলে ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। তোমরা চাইলে একটা স্টিলের বড় পাত্রের মধ্যেও রেখে দিয়ে ভালো করে সেটাকে একটা থালা দিয়ে ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। এটা অ্যাকচুয়ালি একটা এয়ারটাইট কন্টেনার, যাতে করে ফ্রিজের মধ্যে কোনো চিকেন বা আদা রসুনের গন্ধ না ছাড়ে, সেই জন্যই জাস্ট এয়ারটাইট আমি ইউজ করতে বলছি, আর কিছুই না। আর দেখো পাশে কিন্তু এই যে ইডলি দোসার যে ব্যাটারটা আছে, এটা আমি বিগ বাস্কেট থেকে সেকেন্ড টাইম আনিয়েছি। ফার্স্ট টাইম আমি স্পেন্সার্স থেকে আনিয়েছিলাম, ভীষণ ভালো এবং খুব ইজিলি বানাতে পারবে। আর এটা আমি বিগ বাস্কেট থেকে আনিয়েছি। তো এখন ঘড়িতে বাজে 2টো, আর এখন লাঞ্চ করতে বসবো। সবে রিওকে ঘুম পাড়িয়ে এলাম। মানে খাওয়ানোটা তো একটা বিশাল বড় কাজ, ওটা করে ঘুম পাড়িয়ে জাস্ট এই, ওকে না ঘুম পাড়ালে না খাওয়া যায় না, কিছুতেই খেতে দেয় না। তো মনোজিৎ আর ভাই খেয়ে নিয়েছে, ওরা বেরোবে, আর আমি এখন লাঞ্চ করতে বসবো। আর চলো তোমাদের আজকে লাঞ্চে আমাদের কি আছে সেটা দেখাই। আছে ভাত, তার সাথে ছিল একটু করলা আর আলু সেদ্ধ মাখা, আর ছিল একটা মিক্সড ভেজ সব রকম সবজি দিয়ে, আর ছিল তোমার মাছের ঝাল আলু দিয়ে। ব্যাস এই ছিল আজকের সিম্পল লাঞ্চ মেনু। আসলে আজকে তো আহ, ইচ্ছা ইচ্ছা নয়, মানে প্রিপারেশনটাই হয়েছে চিকেন তন্দুরি রাত্রিবেলায়, সেই জন্য লাঞ্চে এত সিম্পল একটা মেনু বানিয়েছি। খাওয়া দাওয়ার পরে সব সংসারেই কিছু রান্নাঘরের কাজ থেকেই যায়, যেমন এই ক্লিনিং। তো আমি মোটামুটি জায়গাটা একটু ওপর মুছে, তারপর এই একটা টাওয়েল বিছিয়ে, তারপর এই বাসন মেজে রাখার যে পাত্রটা সেটা রাখি, যাতে করে জলটা সোক করে নেয় আর জলের দাগ না হয়। তো ওদিকটা হয়ে গেছে। এদিকটায় আমার খাবার যেগুলো এক্সেস ছিল, লেফট ওভার ফুড, সেগুলো আমি ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো ইতিমধ্যে মনোজিৎ চলে এসছে, আর দেখো কি নিয়ে এসছে, বাগান তুলে নিয়ে এসছে, অ্যাকচুয়ালি শীতকালীন ফুলের বাগান। আর এখানে আমার দুটো গোলাপ গাছ নিয়ে এসছে, আমি খুব গোলাপ গাছ পছন্দ করি তাই। হ্যালো, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 8:30, আর আমরা এখন করছি হচ্ছে আমাদের টিফিন। ও আমার, বাহ কি সুন্দর কামড় দিতে শিখেছে এগরোলের বেলায়। তো আমরাও নিয়ে বসে পড়েছি। তো 8:30টায় এগরোল, এরপরে আছে আবার চিকেন। চলো এখন তাড়াহুড়ো করে একটু, তাড়াহুড়ো না মানে বসে ভালো করে ইভিনিং স্ন্যাক্সটা করা যাক। তো মোটামুটি 7 থেকে 8 ঘন্টার জন্য চিকেনটা ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এদিকে একটা বসিয়ে দিয়েছি কাস্ট আয়রনের বড়, আমার কাছে তাওয়া ছিল, সেটা দিয়ে গরম করে নিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি, 2 চামচ এখানে তেল দিয়েছি। এর আগে কিন্তু আমি কোনো তেল চিকেনে অ্যাড করিনি। এবার ভালো করে চিকেনগুলোকে স্প্রেড করে দিয়ে ওপর দিয়ে আমি কিছুটা পরিমাণ ওই মশলা যেটা বেঁচেছে সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। খানিকক্ষণ পরে মোটামুটি 30 থেকে 40 মিনিট পরে লো ফ্লেমে কুক করার পর আমি চিকেনগুলোকে উল্টে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছি, আর যে মশলাটা এক্সট্রা ছিল সেটাও উপর থেকে দিয়ে দিয়েছি। ভাগ্যিস আমার এই বড় তাওয়াটা ছিল, নাহলে মাইক্রোওয়েভে করতে হতো। অ্যাকচুয়ালি মাইক্রোওয়েভে কেন করছি না, মাইক্রোওয়েভে যখনই করি তখনই কি হয়, ওটা একটু ড্রাই হয়ে যায়, ঠিক আছে। তো আমরা যদিও গ্রিল প্লাস মাইক্রোওয়েভে দিই, তাও একটু ড্রাই মতো হয়ে যায়। আর এটা তো মাত্র 2 চামচ তেলে তাওয়ায় বানাচ্ছি, দেখা যাক কীরকম রেজাল্ট হয়। তো এখানে চিকেন তন্দুর রেডি হয়ে গেছে একদম, আমি তাওয়া থেকে নামিয়ে নিয়েছি, দেখতে তো অসাম লাগছে। তো মনোজিৎ একটু টেস্টও করে নিয়েছে, বললো ভালোই খেতে হয়েছে। আর এখানে ভাই আজকে দিচ্ছে বিরিয়ানি পার্টি, এটা যদিও আলু বিরিয়ানি, আর কিছুই নেই, যেহেতু চিকেন হয়েছে বাড়িতে সেই জন্য আর কিছু বানাইনি, এই বিরিয়ানি নিয়ে চলে এসেছি আজকে। খেয়ে বলবো কেমন হয়েছে, আর তোমরাও যদি ভালো হয় একবার বানিয়ে দেখো।
তো চিকেনটা কিন্তু ওপর থেকে একটু লেবু ছড়িয়ে খেলে আরও বেশি ভালো লাগে আর কি। তো চিকেনটা দেখো যথেষ্ট সফট হয়েছে, অ্যাকচুয়ালি দই দিয়ে চিকেন, কিন্তু যদি তুমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখো তাহলে কিন্তু চিকেন এমনিই সফট হয়। তো খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো তোমরা প্লিজ একবার রেসিপিটা ট্রাই করো অবশ্যই আমার কথা শুনে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। দারুণ হয়েছে। কেমন হয়েছে? দারুণ, ইয়ে কেমন? হেভি। হেভি হয়েছে, হেভি রিওর ভাষায় একদম। চল আমরা খেয়ে নিই। তো এত সুন্দর একটা ডিনার করার পরে আজকের ভিডিওটা আর কন্টিনিউ করা পসিবল নয়। সো যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লাগে তাহলে বলবো প্লিজ অবশ্যই লাইক করো, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রত্যেকে খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।